এখন আর নিজের মনের ধোকায় নিজে পড়ি না। তোমাকে ছাড়া বাঁচব না, এটা আর মনে হয় না। অনেকটা সময় পার হয়ে গেছে, সাথে সাথে এটাও বুঝতে শিখেছি যে এতটা কাল শুধু নিজেকে ধোঁকা দিয়েই এসেছি। আমি তাকে ছাড়া বাঁচব না, এটা তো প্রেম নয়, এটা মিথ্যে। এই যে আমি শীতের এই শুকনো পাতা ঝরে যাওয়ার প্রেমে পড়ি, এটা তো চলে যায়। বসন্ত আসে, আমি আবার কোকিলের প্রেমে পড়ি, এটাও চলে যায়। বর্ষা আসে, আমি ঝুম বৃষ্টির প্রেমে পড়ি, বর্ষাও চলে যায়। আমার আজ প্রেমে পড়ার পাণ্ডুলিপির পৃষ্ঠাগুলো দিন দিন বাড়তেই থাকে। মানুষেরও প্রেমে পড়ি না তা কিন্তু নয়। আমার মায়ের কুঁচকে যাওয়া চামড়ার নিচের ছকছকে মনের প্রেমে পড়ি, বটবৃক্ষ বাবার ছায়ার প্রেমে পড়ি, আমার শাশুড়ি মায়ের সহজ মনের প্রেমে পড়ি, আরও অনেক অনেক কাঠবিড়ালি, রাস্তার পাশের বুনো ফুল, আমার বাচ্চার নিষ্পাপ মুখখানি, প্রেমে তো আমি প্রতিক্ষণেই পড়ি। তবে বয়স যখন আমার 19 ছিল, তখন কি নিদারুণ প্রেমেই না পড়েছিলাম আমি। প্রেমে পড়াটা ভীষণ সুন্দর। এই অনুভূতিতে যখন আমি সুখের আকাশে ভেসে বেড়াচ্ছি, তখন নিয়তি আমাকে জোর করে, খুব জোর করে এটা ভাবতে বাধ্য করলো যে তাকে ছাড়া আমি বাঁচব না। একটা ভয়ঙ্কর ঝড় ভয়ঙ্করভাবে এক মিথ্যে জালে আমায় ভাসিয়ে দিল যে তাকে ছাড়া আমি বাঁচব না। নিজের সাথে লড়তে না পেরে মরতে গেলাম, শেষদায় মাথা ঠেকে কেঁদে চললাম। ঠিক যেন এরকম হবার কথা ছিল না, সে সব কিছু ঘটে চলল। আমি যেন আমার নিজের হাতের পুতুল হয়ে গেলাম। তবে